চেয়েছিলাম তুমি হও হুমায়ুন আহমেদের কোনো এক উপন্যাসের সহজ সরল নায়িকার মতো প্রাণবন্ত। কোনো কোনো ঘুম না আসা রাত্রিরে তুমি ওপাশ থেকে ফোন করে গান ধর, যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বল। আমি চেয়েছিলাম 5 স্টার রেস্তোরাঁর দামি মেনুর কফি স্বাদ না খুঁজে মাঝে মধ্যে ওই স্যাঁতসেঁতে হোটেলের সিঙ্গারার গাল ভাঙার আবদার। খাওয়া শেষে খুব শক্ত করে হাত চেপে ধরে রিকশায় চড়ে শহর দেখতে দেখতে হয়ে ওঠো চমৎকার প্রেমী। বৃষ্টি হলে শাড়ি চুরি করে চোখে গাঢ় করে কাজল দিয়ে সাজুগুজু করো, চিঠিতে লিখে রাখো বৃষ্টি নামার আনন্দের সময়। চিঠির খামে ভরে রাখো কয়েক ফোঁটা বৃষ্টি। জন্মদিন এলে ওই সব চিঠি কুরিয়ার করে পাঠাও, সঙ্গে পাঠাও গুনে গুনে বেশ কয়েক কোটি কলম। অথচ অথচ তুমি নিজেকে জড়ালে ওয়েস্টার্ন পোশাক। আমার প্রাণ বন্ধু স্নিগ্ধ প্রেমিকা না হয়ে বুকের অন্ধরের গোপন ফিতা দেখিয়ে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় হয়ে তুলে নস্টালজিক এক নারী। নাপিত থেকে মুচি তোমার বুকের সাইজ মেপে তোমাকে প্রশংসার ভাষায় ডুবাই চুবাই। আমি খুঁজি প্রেম, তুমি যৌবন। আমি চাই একটু তোমার কাঁধে মাথা রাখতে, তুমি চাও কামনার আগুনে চলে পুড়ে অঙ্গার। আমার এইসব চাওয়াকে তুমি খেতে বলে উপরে, তুমি নেবে পৃথিবীর যাবতীয় অশ্লীলতার কথা চাও, আমাকে বলো লব। আমি বোধহয় সেই সব খেতে মানুষদের দলে ফিরেছি যাদের এখনো কবিতা পড়লে হৃদয় শূন্য হয়ে আসে। জ্যোৎস্না দেখলে হতে চায় বৃষ্টি দেখলে বিড়াল ছানার মতো প্রিয়তমার বুকে ঢুকে বসে থাকতে চায় চুপচাপ। আমি বোধহয় সেই সব ক্ষেত্র প্রেমিকদের দলের মানুষ যারা শুধু প্রেমিকার প্রেমটুকুই চিনেছে, প্রেমিকার শরীর ছোঁয়ার প্রয়োজন মনে করে। তুমি হয়তো জানো না, শরীর যদি আমায় টানতো তবে আমি পৃথিবীর 193টি দেশে নারীর নগ্ন শরীরের দিকে শুনতাম, তোমাকে কেন্দ্র করে করতাম।